ধরেন রিভেঞ্জ অফ নেচার কথাটা বাদই দিলাম, অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, যাকে কোরআন শরীফের ভাষায় বলে কিফারা। কারো ক্ষতি করে ভুলে গেলেও প্রকৃতি ভুলে না, প্রকৃতি ক্ষমা করে না। কষ্ট থেকে আসা এক একটা দীর্ঘশ্বাসের হাই আপনাকে কখনোই ছাড়বে না। আল্লাহ কখনো কাউকে ঠকায় না। মাইন্ড ইট।